প্রাত প্রাতে বেজে উঠেছে আলোক মন্দির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন তাই আনন্দিতা শ্যামনি মাতৃকার চিনময়ীকে মৃজময়ীকে আবাহন আর শিক্ষক্তি রূপে বিশ্বজননীর এবার আমাদের ঠাকুরের খুব ভালো বায়না হয়েছে বুঝলি, বায়নার টাকাও হাতে কিছু পেয়ে গেছি। কলকাতার বড় বড় দুটো বাড়ি, সেন বাড়ি আর বাড়ুজ্জে বাড়ি, দুই বাড়ি আমাদের ঠাকুর যাবে। পুরো টাকাটা পেয়ে গেলি আমি ঠিক করেছি এবার একটা তোর বিয়ের ব্যবস্থা করো। খুব ভালো ছেলে, সোনাঝুরিতে বাড়ি, এখানে বড় দোকান আছে বুঝলি, একটু রঙের পাত্রটা দে তো দিছি বাবা। আচ্ছা ওই হলুদ রংটা দে দাও। এই না বাবা, আমার বিয়া দিলে শিব ঠাকুরের মতো বর দিও। বাবা, একবারে শিব ঠাকুর? হ্যাঁ গো, শিব ঠাকুর মা দুর্গার বর। আর সব মেয়েরই তো সাজ জাগে যে সে দুর্গা হবে। বাপের সাথে বসে বসে সোহাগ করা হচ্ছে না? এই হাঁসগুলোকে সারবে কে? বলি হাঁসগুলোকে সারবে কে? গরুকে খাবার দেবে কে? মেরে না তোর পিঠে সামড়া দিয়ে একদম ছিঁড়ে করে দেবো। দুবারে তো ভান্ডে পিন্ডে গেলিস, আর কাজের বেলা খালি ফাঁকি বাজি না? বাসনগুলো মেজে নিয়ে আয়, আমাকে তো রান্না করতে হবে নাকি? মেয়েটারে আমার খেতে দিতে হবে না? সেই স্কুলে যাবে, তার পরীক্ষা আছে, কত লেখাপড়া করে সে। আমিও পড়তে চাই। বুঝেছ?
আন্না, মা দুর্গার সামনে একজন মা হয়ে এইভাবে তুমি মাইটারে মারলে? মা, ও আমার সৎ মেয়ে। বুঝেছ, আমার সৎ মেয়ে। ওরে আমি মেয়ে বলে মানি না। কোন দিন না তোমার মেয়েটার আমি মেরে ফেলে দেবো। পথ ছাড়বো কি রে? তোকে তো আমি রানী করে রাখবো। আহারে, তুই বাসন মাজতে যাচ্ছিস? তোর এই হাতে তো সোনার বালা পরাবো, সোনার চুর পরাবো। কত দূর যাবি? তোকে তো আমি তুলবই, মোটা টাকা বায়না দেবো যে তোর আন্না কালীকে। কি তুই কি বলতেছিস? কি মা কি বলতেছিস? কি তুই কালু তোর গায়ে হাত দিছে, তোর চুরি পড়াতে চায়? এত বড় সাহস ওর? হ্যাঁ, কি মনে করিস কি আমরা গরিব? গরিবের ঘরে মেয়ে কোনো মান সম্মান নেই? ওরে উচিত শিক্ষা দেবো আজ আমি। আয় আয় আমার সঙ্গে।
এখন আমি পোটর কাজ করি কিন্তু আমি শুনিছি আমার বাপ ঠাকুর দাদা লাঠি আনছিল যাতে তুলি ধরি ওইয়াতে আমি লাঠিও ধরতে পারি তোর এত বড় সাহস তুই আমার মায়ের গায়ে আসতেছিস এই মেরে শেষ করে ফেলবো বলে দিলাম মা বাবাদের সম্মান নাই মায়ের চলে ভেসে আসছি আমরা পুঁতে রেখে দেবো বলে দিলাম নদীতে ভাসিয়ে দেবো চিন্তা করিস রে মা তোর গায়ে আড্ডাওয়ার মতো আর সাহস ওর হবে না আর মেয়ে কি বানের জলে বাঁচিয়ে আছে নাকি তার কোনো মান সম্মান নেই গরু ছাগল মনে করিস আমাদের গরু ছাগল আমরা আমাদের সম্মান নেই নাকি এখানে পুঁতে নামাবো না কেন চোট আমি ভুলবো না শিবু পোট তোর মেরে তো আমি তুলবই কোন বাপ আর গায়ে আমিও দেখব আমার নামও কালু সকলে বলে দালাল যেন ঘরে কেউ না থাকে পালা দেখতে পাঠিয়ে থাকো আর আমার মেয়েটাকে নিয়ে আমি দরজায় খিলেতে শুয়ে পড়ব খালি ঘুষবো তুলো আর পিঠে বাঁধবো কুলো যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা আপত্তাকে নিয়ে যা নিয়ে গিয়ে যা খুশি তাই কর যা হ্যালো আপনারা কোথায় এদিকে সব ব্যবস্থা করা আছে পথ পরিষ্কার সন্ধে নামলে তুলে নিও
ক্ষমা করো রঘুনাথ। শিবুকাকা শিবুকাকা কা তোমার মেয়েকে তুলে নিয়ে গেল, তাড়াতাড়ি চলো। শিবুকাকা কা তোমার মেয়েকে তুলে নিয়ে গেল, তাড়াতাড়ি চলো। কি কি বলতেছিস? কি কলি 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 আমার মেয়েকে
বলছো কি তুমি? কলি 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 আয় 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 কলি ওরে কালমুকি তুই কাদের সঙ্গে মিশছিলি? তুই যে আমাদের মুখে কালি লেপে চলে গেলি। একদম সব কথা বলবো না তুমি। আমি তো নিজে হাতে তোমারে তৈরি করি মা, জাগো মা, জাগো আমার মেয়েরে তুমি রক্ষা করো মা, জাগো মা। আমার বেড়ে তুমি রক্ষা করো মা। আমি এক্ষুনি আসছি। কোথায় যাচ্ছ? বাবা আজকে শো আছে। শো মানে? কাল বাদে পরশু তোর বিয়ে, আজকে আবার কিসের শো? না, আজ কোনো শোতে যেতে হবে না। বাবা বাবা প্লিজ আজকে যাই না, প্লিজ বাবা বাবা। মা, ও মা, ও মা, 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 তুমি বাবাকে বলো না প্লিজ, মা বাবাকে বলো না। আমি কিচ্ছু জানি না, তোমার বাবাকে গিয়ে বলে যাও। ও বাবা বাবা প্লিজ বাবা, আজকে লাস্ট শো, সব টিকিট বিক্রি হয়ে গেছে, পুরো হাউসফুল। কোনো শো করবে না তুমি, তোমার বিয়ে ঠিক হয়ে গেছে। তুমি কেন এরকম করছো? তোমার শ্বশুর বাড়ির লোকেরা কি ভাববে? আজকে আমার লাস্ট শো, বাবাকে একটু বলো না। প্লিজ তোমরা একটু রিকোয়েস্ট করো না প্লিজ।
ফুল কাকা তুমি একটু বাবাকে রিকোয়েস্ট করো না প্লিজ, আজকে আমার লাস্ট শো, প্লিজ একটু রিকোয়েস্ট করো না। হলো শুরু আমার হলো সারা, কাম অন এভরিবডি, আমার হলো শুরু।